হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। কম বাজেটে কীভাবে সীতাকুণ্ড ভ্রমণ করা যায় এটার ফুল ডিটেলস দিব। তো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আমরা এখন আছি কমলাপুর রেল স্টেশন এবং আমরা আজকে যাচ্ছি হলো সীতাকুণ্ড, চট্টগ্রাম। এবং আমরা মেল ট্রেন দিয়ে যাচ্ছি। আমাদের ট্রেন আসার কথা হলো 10টা 30-এ এবং প্ল্যাটফর্মে ঢোকার কথা হলো 9টা 30-এ, কিন্তু এখন 9:30, 10টা বেজে গিয়েছে প্রায়, কিন্তু এখনও ট্রেন প্ল্যাটফর্মে ঢোকার কোনো খবর নাই। এবং মেল ট্রেনে যখন যাচ্ছি তো নিশ্চয়ই অনেক ভিড় হবে আজকে এবং বৃহস্পতিবার। তো আমরা একজনকে ধরে কমলাপুর থেকে তাকে 100 টাকা দিয়েছি এবং সে আমাদেরকে চড়াই পথে ট্রেনে উঠে দিয়েছে। এবং মাত্র প্ল্যাটফর্মে ট্রেনটা ঢুকছে এবং ট্রেনের ফ্লোর এবং ছাদ পুরো ফুল ফিল আপ হয়ে গেছে, তাও মানুষ ওঠার জায়গা পাচ্ছে না, যেখান দিয়ে পারছে সেখান দিয়ে ঢুকছে। তো এখন আমরা কুমিল্লা রেল স্টেশন চলে আসছি। আমাদের কুমিল্লা রেল স্টেশন আসতে প্রায় 9 ঘন্টা লেগে গেছে। আমাদের ট্রেন ছাড়ার কথা ছিল 10:30টায়, কিন্তু সেটা ছেড়েছে 12টা 10-এ। তো আমাদের দুইজন ট্রেনের ছাদের উপরে উঠেছিল, তারাই এই ভিডিওগুলো করেছে এবং ছাদের উপর কীরকম ফিল সেটাই নেওয়ার চেষ্টা করেছে। এবং একটা কথা বলতে তো ভুলেই গিয়েছিলাম, আমাদের মেল ট্রেনের পার পারসন ভাড়া নিয়েছে 120 টাকা করে। এবং আপনারা যদি বৃহস্পতিবার আসেন তাহলে টিকিট কাটার কোনো দরকারই নেই, কারণ টিটি চেক করতে আসে না। তো এইমাত্র আমরা ট্রেন থেকে নামলাম এবং সীতাকুণ্ড বাজারে এসেছি। তো এখানে আমরা রুম খুঁজছি। একটু আগে একটা হোটেল রুমে গিয়েছিলাম, সেখানে এসি রুম দেখেছিলাম, কিন্তু ওরা প্রাইস প্রচুর চাচ্ছে এবং হোটেলের পরিবেশ ভালো না। তো এইখানে আবার আরেকটা হোটেল আছে, তো আমরা এটার ভিতরেই ঢুকলাম আবার। চলুন দেখি এই হোটেলের কীরকম অবস্থা। তো এই যে হোটেলের নাম হলো সীতাকুণ্ড আবাসিক এবং এখানে তাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো উপরে যাওয়া যাক। এবং এটা হলো হোটেলটা মোটামুটি ভালোই। এবং আরেকটা সবচেয়ে ভালো জিনিস হলো এখান থেকে চন্দ্রনাথ পাহাড়টা দেখা যায়। তো দেখি রুমের কি অবস্থা। তো রুমের ভিতরে যাচ্ছি আমরা। এটা হলো একটা ডাবল বেডের রুম। তো রুমের অবস্থা মোটামুটি চলার মতো এবং তারা পার নাইট 1600 টাকা করে চেয়েছিল, আমরা 800 টাকা করে ফাইনাল করেছি। তো এখন আমরা সীতাকুণ্ড বাজার থেকে খৈয়াছড়া পাহাড়ে যাওয়ার জন্য রওনা দিলাম। আমাদের এখানে টেম্পো ভাড়া নিয়েছে পার পারসন 50 টাকা করে। তো আমরা এখন এসে নেমে গেলাম, আমাদেরকে ওই জায়গায় নামিয়ে দিয়েছে এবং এটার সামনে আর গাড়ি যাবে না, এটা হলো লাস্ট পার্কিং। তো এখান থেকে আমাদের হেঁটেই যাওয়া লাগবে। এইখান থেকে প্রায় পাহাড়ের নিচে যেতে 20 মিনিট সময় লাগবে। তো এখানে ওটা ধান ভাঙ্গা ছিল মেশিন দিয়ে, এখানকার লোকাল মানুষরা। তো এটা একটু ভিডিও করে নিলাম। এই যে খড়গুলো সব উপরে যেয়ে পড়ছিল, ওই যে আমাদের খৈয়াছড়া পাহাড়। এবং আমরা এখান থেকে হেঁটে এবং আর একটু সামনে আসতেই দেখতে পেলাম চাইনিজ ট্যুরিস্ট, তারা চায়না থেকে এসেছে এবং তারাও পাহাড়ে উঠবে। তো আমরা হাঁটছি কিন্তু রাস্তা তো আর শেষ হচ্ছে না এবং রাস্তার যে অবস্থা। এবং আমি একটু এন্ট্রো দিয়ে নিলাম। তো এই পাহাড়ে টোটাল 12টা ঝর্ণা আছে। তো আমরা আজকে 12টা ঝর্ণায় ওঠার চেষ্টা করব এবং হাঁটতে হাঁটতে আশেপাশের ভিউগুলো নিয়ে নিলাম। তো এখানে যে আমাদের সাথে যাচ্ছিল চাইনিজ এবং আশেপাশে মোটামুটি ভালো ভিউ ছিল। তো এবং এখান থেকে চাইলে আপনারা বাস এবং হ্যাংলেট এবং ওয়াটারপ্রুফ কাভার, শর্ট প্যান্ট এগুলো নিতে পারেন এবং চাইলে আপনাদের জুতা বা ব্যাগ এখানে রেখে যেতে পারেন, তাদেরকে টাকা দিয়ে রেখে যাওয়া লাগবে। তো ওই দোকানগুলোতে আমরা আমাদের জুতা এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিস রেখে দিয়ে আসছি এবং ওইখান থেকে বাসও নিয়ে নিলাম। তো এখন আমরা হাঁটছি কিন্তু রাস্তা তো আর শেষ হচ্ছে না। তো এই পানিগুলো ঝর্ণা থেকে আসছিল পাহাড়ের উপর থেকে। তো আমরা একটু হাঁটতে হাঁটতে এখন চলে আসলাম টিকিট কাউন্টারের সামনে। এইখান থেকে টিকিট কেটে আমাদের পাহাড়ের ভিতর প্রবেশ করা লাগবে এবং এইখানে পার পারসন টিকিট ছিল 20 টাকা করে। এই যে এখানে বোর্ডে লিখেও দিয়েছে।
তো আমরা টিকিট কাটার জন্য যাই এবং দেখি। তো আমরা এখন টিকিট কাটছি। তো এখানে আপনার নাম্বার এবং নাম সব কিছুই লিখে নেবে এবং টিকিটের পিছে একটা কোড নাম্বার লিখে দিবে, যেটা আপনার বের হওয়ার সময় বলে যেতে হবে। তাহলে ভাববে যে আমরা বেরিয়ে গেছি। আমাদের টিকিটের লাস্ট নাম্বার ছিল 156। তো আমরা বের হওয়ার সময় সেই নাম্বারটা বলে যাব। তো এখানে আমরা সবাইকে কাউন্ট করে ঢুকলাম, আমরা 8 জন ছিলাম। তো এই ফাইনালি আমরা এখন পাহাড়ের ভিতর চলে আসছি। তো আর একটু সামনে আসতে দেখলাম পাহাড় থেকে পানি নেমে আসছে। তো এই পানিগুলো এত ঠান্ডা ছিল, পুরো বরফের মতো। তো এখানে কয়েকটা ছবি তুলে নিলাম এবং সামনে আবার রওনা দিলাম। এই জায়গাগুলো এত রিক্সি ছিল যে ভিডিও করার মতো প্লেস ছিল না এবং প্রচুর পিচ্ছিল ছিল। তো এই যে পাহাড় থেকে পানি নেমে আসছে, তো এইখান দিয়ে হেঁটে আমরা উপরে যাচ্ছি। তো হাঁটতে হাঁটতে প্রায় ক্লান্ত সবাই, কিন্তু এখন আমরা ঝর্ণার কাছে পৌঁছাতে পারি নাই। তো সবাই একটু হতাশ ছিলাম। তো আমরা হাঁটতে হাঁটতে এই যে প্রথম ঝর্ণায় চলে আসছি। তো সবাই এখানে ছবি তোলার জন্য পাগল হয়ে গিয়েছিল। তো আমি একটু ঝর্ণার ভিতর নামছি, দেখি নামার প্লেস পাচ্ছিলাম না, কারণ প্রত্যেকটা পাথরে প্রচুর পিচ্ছিল। তো লাস্টে এখান দিয়ে আমি নামলাম এবং পানি তো আগের মতোই প্রচুর ঠান্ডা। তো এইখানে পানি উপর থেকে আসছে এবং পানির প্রেশার দেখেন কত, যে এই পাথরটাকে কেটে একদম পুরো গর্ত করে দিয়েছে। তো আমরা আবার হাঁটছি সেকেন্ড জোনে যাওয়ার জন্য। তো সবাই হাঁটতে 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 আমরা দ্বিতীয় জনে রওনা দিলাম। তো সবাই এখানে একটু একটা ভিডিও নিয়ে নিলাম এবং আমরা হাঁটতে হাঁটতে প্রায় 10 মিনিট হাঁটার পর সেকেন্ড ঝর্ণায় চলে আসছি। তো এই যে এটা হলো সেকেন্ড ঝর্ণা, এখানে বসে ভিডিও ছবি তুলছিল। তো আমি এখানে কয়েকটা ছবি তুলে নিলাম। তো এখন আমরা আবার হাঁটতে হাঁটতে তৃতীয় নম্বর ঝর্ণায় চলে আসলাম। এই যে তৃতীয় নম্বর ঝর্ণাটা অনেক বিশাল বড় ছিল। তো এই যে তৃতীয় নম্বর ঝর্ণা, তো এখানে সবাই অনেক এনজয় করছিল। যে আমিও পানিতে নেমে পড়লাম। তো আমি ঝর্ণাতে ওঠার জন্য চেষ্টা করছিলাম, তো কিছুতেই ঝর্ণাতে উঠতে পারছিলাম না। তো আমার বন্ধু আমাকে সাহায্য করছিল ওঠার জন্য, কারণ পাথর অনেক পিচ্ছিল ছিল। আমি পাড়া দেওয়ার সাথে সাথে আমার পা পিছলে পড়ে যাচ্ছিল। তো আমাকে হাতটা ধরে টেনে ওঠালো। তো এখানেও আমি বলছিলাম যে ভালো করে একটা শট নিয়ে ছবি তুল, কিন্তু ক্যামেরা এত ভালো করে বোঝা যাচ্ছিল না। তো আমরা 4 নাম্বার ঝর্ণায় যাওয়ার জন্য এই রশি বেয়ে উপরে চলে আসলাম। এখানে প্রচুর রিস্ক, এই রশি বেয়ে বেয়ে পুরো আর্মি ট্রেনিংয়ের মতো উঠে আমাদের তারপর ঝর্ণায় যাওয়া লাগবে। তো আমরা এই যে ফাইনালি পরের ঝর্ণায় চলে আসছি এবং দেখেন একজন কিভাবে রশি ধরে ধরে উপরে উঠছে। সবাই ওর দিকেই তাকিয়ে। তো আমরা বর্তমানে একদম উপরে চলে আসছি, খোয়াছড়া পাহাড়ের একদম টপ। এটা হলো একদম টপে চলে আসছি। এখন আমরা ওই 12 নম্বর ঝর্ণায় যাব, যেইখান দিয়ে আমরা উঠে এসেছি। এবং 12 নম্বর ঝর্ণায় যাওয়ার জন্য আমাদের এইখান দিয়ে নামা লাগবে। তো এখানে তো এখন আমরা 12 নম্বর ঝর্ণায় চলে আসছি এবং এখানে আমি একটু গোসল করে নিলাম। তো আমার একটা ফ্রেন্ড এটা আবার একটু ভিডিও করছিল, কিন্তু সেই ভিডিওটা ভালো করে নিতে পারে নাই। তো এই যে এটা হলো সর্বোচ্চ চূড়া খোয়াছড়া ঝর্ণার। আমরা এখন 10 নম্বর ঝর্ণায় আছি। উপরেরটা 12 নম্বর, 11 নম্বর, 10 নম্বর। আমরা এখন 10 নম্বর ঝর্ণায় দাঁড়িয়ে আছি। এটা হলো 12 নম্বর ঝর্ণা। এই ঝর্ণা প্রচুর পিচ্ছিল, পানির এত প্রেশার, এখানে বসলেই পানি ধাক্কা দিয়ে একদম নিচে নামিয়ে দেয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন। ফর ওয়াচিং দিস ভিডিও, গুড বাই, টাটা।